যানবাহনের যে শব্দ সেটি রোগীদের যেরকম ক্ষতিগ্রস্ততার দিকে নিয়ে যায়, হাই ব্লাড প্রেশারের লোকজনও ক্ষতিগ্রস্ত হয়, সাধারণ মানুষও ক্ষতিগ্রস্ত হয়, রাস্তা দিয়ে হেঁটে যাওয়া স্কুলের বাচ্চাদের ক্ষতি করে থাকে। বিশেষ করে রাস্তাতে যারা বিভিন্ন দায়িত্ব পালন করে, ট্রাফিক পুলিশ কিংবা অন্যান্য সেবাদান সংস্থার লোকজন যারা রাস্তায় থাকে, কিংবা রাস্তার পাশে যারা দোকান করে, এমনকি রাস্তার পাশে যাদের বাসাবাড়ি রয়েছে, তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। কারণ শহরাঞ্চলে মোট যে শব্দ দূষণ হয়ে থাকে তার প্রায় 70 থেকে 75 ভাগই হয়ে থাকে এই যানবাহন বা রাস্তা থেকে। ফলে শব্দ দূষণের কারণে রাস্তায় চলাচলকারী মানুষের বা অবস্থানকারী মানুষের ক্ষতি সবচেয়ে বেশি হয়ে থাকে। এছাড়াও যারা শিল্প কারখানায় কাজ করে, শিল্প কারখানা থেকে যে শব্দ দূষণ হয় সেখানে তারা দীর্ঘ সময় 6 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা পর্যন্ত অবস্থান করার কারণে তাদের ক্ষতির মাত্রাটা অত্যাধিক। জেনারেটর বা উচ্চ শব্দকারী বিভিন্ন যন্ত্র, ওয়াশিং মেশিন, ডাইং মেশিন, এগুলোর পাশে যারা থাকে তাদের অল্প সময়ের ভিতরে শ্রবণ শক্তি লোপ পাওয়ার বা শ্রবণ শক্তি হারানো, যেটাকে আমরা নয়েজ ইনডিউস হিয়ারিং লস বলে থাকি, শব্দ দূষণ সৃষ্ট শ্রবণ ক্রিয়া ব্যাহত হওয়া, সেই ধরনের রোগে আক্রান্ত হয়। এই যে সরাসরি অডিটরি বা শ্রবণ ইন্দ্রিয়ের সমস্যার বাইরেও শব্দ দূষণের কারণে আরও বিভিন্ন ধরনের সমস্যা হয়। অর্থাৎ যে স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী শ্রবণ শক্তি তো নষ্টই হয়, সাথে সাথে একজন মানুষের অন্যান্য, যেমন অধিক শব্দ দূষণের ভিতরে থাকলে তার পরিপাকতন্ত্রে কার্যক্ষমতা লোপ পায়, তার যে হিউম্যান রিপ্রোডাক্টিভ সিস্টেম রয়েছে, প্রজনন ক্ষমতা, সেটি লোপ পায়, তার ভিতরে উচ্চ রক্তচাপের সৃষ্টি হওয়ার ঝুঁকি তৈরি হয়, তার ভিতরে অস্থিরতার সৃষ্টি হওয়ার ঝুঁকি তৈরি হয়, তার যে মাথা ব্যথা আর বৃদ্ধি পাওয়া একটি কমন সিমটমস অত্যাধিক শব্দ দূষণের ভিতরে থাকলে। মেজাজ খিটখিটে হয়ে যায়, মনোযোগ বিঘ্নিত হয়, একে অন্যকে সহনশীলতার দিকে থাকে না। এগুলো কিছু কিছু আবার মানসিক প্রভাব হিসাবেও চিহ্নিত হয় শব্দ দূষণের কারণে, যেমন মনোযোগ বিঘ্নিত হওয়া কিংবা একজন আরেকজনকে সহ্য করতে না পারা। আমরা দেখি যে রাস্তায় অধিকক্ষণ থাকার কারণে যারা বেশিক্ষণ থাকে, ট্রাফিক জ্যামের ভিতরে থাকার পরে যখন বাসাবাড়িতে ফেরত যায় মানুষ, তখনও তাদের মেজাজ খিটখিটে থাকে কয়েক ঘন্টা ধরে। বিশেষ করে ট্রাফিক পুলিশরা যারা 8 ঘন্টা থেকে 10 ঘন্টা দায়িত্ব পালন করে অত্যাধিক শব্দ দূষণের ভিতরে, তারা তাদের যখন বাসা যায় তারা অত্যাধিক শব্দের দূষণ থেকে গিয়ে স্বাভাবিক যখন শব্দের মানমাত্রা যায় তখনও তারা স্বাভাবিকভাবে শুনতে পায় না, 3-4 ঘন্টা লেগে যায় স্বাভাবিক অবস্থায় যেতে। এই অবস্থায় তারা বাসার অন্যান্য লোকজনের সাথে অত্যাধিক শব্দ করে কথা বলার প্রবণতা লক্ষ্য করা যায়, কিংবা তারা যখন অন্যদের সাথে পরিবারের সবাইকে নিয়ে বসে টিভি দেখে তখন সে অত্যাধিক ভলিউম না দিলে সে শব্দ শুনতে পায় না, এবং তাদের ঠিকমতো ঘুম হয় না, স্বাস্থ্যের অবনতি হয়, এগুলো ঝুঁকি তৈরি হয়। আবার শিশুদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের মানসিক যে বিকাশ রয়েছে সেটি ব্যাহত হয়, এবং তাদের যে সোশ্যালাইজেশন, অর্থাৎ একজন আরেকজনের সাথে যে বন্ধুত্বপূর্ণ অবস্থায় থাকার কথা সেটি তারা থাকে না, ফলে তারা পড়াশোনা তাদের ব্যাহত হয়। ফলে বলা যায় যে শব্দ দূষণের কারণে সমাজের সর্বস্তরের মানুষের, সর্ববয়সের মানুষের ক্ষয়ক্ষতির ভিতর দিয়ে যেতে হয়। তবে আমাদের খেয়াল রাখতে হবে যে শব্দ দূষণ যে শুধু মানুষের ক্ষতি করে তা না, এটি প্রাণীদেরকেও ক্ষতিগ্রস্ত করে, কারণ যেখানে অত্যাধিক শব্দ দূষণ হয় সেখানে কীটপতঙ্গের আনাগোনা কমে যায়, এবং কীটপতঙ্গের আনাগোনা কমে গেলে সেখানে ফুলের পরাগায়ন করার মতো যথেষ্ট কীটপতঙ্গ থাকে না, পাখি থাকে না, ফলে পরাগায়ন ব্যাহত হয়। ফলে শব্দ দূষণের পরোক্ষ প্রভাব হিসাবে একদিকে যেমন কীটপতঙ্গের বংশবিস্তার ব্যাহত হয়, অন্যদিকে ফুল ফলের ব্যাপকতা কমে যায় এবং গাছের বা বৃক্ষের ফলন ব্যাহত হয় এবং বৃদ্ধি ব্যাহত হয়। সার্বিকভাবে মানুষ, প্রাণী, উদ্ভিদকে মিলে আমাদের যে বায়োডাইভার্সিটি রয়েছে, বাস্তুসংস্থান বা ইকোসিস্টেম রয়েছে, সেটি ক্ষতিগ্রস্ত হয়, এবং এই ক্ষতিগ্রস্ততার যদি আমরা ইকোনমিক ভ্যালুয়েশন করতে চাই তাহলে দেখা যায় যে শব্দ দূষণের কারণে এই শহরের মানুষ মোটামুটিভাবে তার 30 বছর বয়সের ভিতরে একাধিকবার ডাক্তারের কাছে ভিজিট করতে হচ্ছে, তার অন্যান্য রোগশোক বেড়ে যাওয়ার কারণে তার কর্মক্ষমতা এবং কর্মঘণ্টা নষ্ট হয়, সে অফিসে যেতে পারে না, কিংবা কাজে যেতে পারে না, কিংবা পড়াশোনার জন্য যেতে পারে না। এর ফলে তার যে অর্থনৈতিক ক্ষয়ক্ষতি রয়েছে, অর্থাৎ কাজে না যাওয়া, চিকিৎসা ব্যয়, ডাক্তারের ব্যয়, হসপিটাল ব্যয়,
ডায়াগনোসিস করার ব্যয়, এগুলো মিলে তার টোটাল অর্থনীতির উপরে একটি চাপ পড়ে, যেটি জাতীয় যে ডেভেলপমেন্ট রয়েছে, জাতীয় আয় যেটি রয়েছে, গ্রস যে জিডিপি আমাদের আছে, সেখানে একটি নেগেটিভ প্রভাব ফেলার একটা ঝুঁকি তৈরি করে।